পরিশিষ্ট খণ্ড দ্বিতীয় তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। স্বামী মহানন্দ পাগলের লীলা। বড় পাগল বলিয়া খ্যাতি শ্রীগোলক, যে কালে ভূলোক ছাড়ি গেলেন গোলক। গোলকের অঙ্গ হতে ওঠে এক জ্যোতি, জ্যোতির সহিতে এক উঠিল শকতি। ধাইয়া উঠিল জ্যোতি গগন মণ্ডলে, নামিতে লাগিল জ্যোতি দেখিল সকলে। জয়পুর তারকের বাড়ি দেহত্যাগ, এ সময় তারকের কোলে মহাভাগ। সবে দেখে সেই জ্যোতি নিম্নগামী হয়, দেখিতে দেখিতে জ্যোতি হয়ে গেল লয়। তারক দেখিল জ্যোতি পূর্ব মুখ হলো, নারিকেল বাড়ি গিয়া পতিত হইল। মহানন্দ শ্রী অঙ্গেতে মিশিল সে জ্যোতি, ছোট পাগল বলিয়া হলো তার খ্যাতি। যেই দিন মহানন্দ করিল শ্রবণ, করিল গোলক চাঁদ লীলা সম্বরণ। শ্রবণেতে মহানন্দ নিরানন্দ চিত্তে, ঠিক না করিতে পারে কি কার্য উচিত। হইল উন্মানা যেন পাগলের ন্যায়, হইয়া বিস্মৃতি ভাব ইতিউতি ধায়। ঘূর্ণ বায়ু মতো সদা করেন ভ্রমণ, যেখানে যেখানে পাগলের আগমন। ভ্রমী সব ঘরে ঘরে করেন তালাশ, খুঁজিয়া না পায়ে ক্রমে বাড়ে হাহুতাশ। অবশেষে করিলেন ফুকুরা গমন, মধুমতি নদী কূলে ঠেকিল তখন। পাগলের বিরহেতে দহিতে সে কায়, নদী জল দেখে হলো প্রফুল্ল হৃদয়। জ্বালা জুড়াইতে জলে ঝাঁপ দিয়া পড়ে, নহিলে ঝাঁপ পেয়ে তাপ জল গেল সরে।
নদী মধ্যে যত দূর হয় অগ্রসর, জল শুকনো হয়ে যায় তপ্ত কলেবর। দেহ হতে দুই পার্শ্বে আরে পরিসর, 2 হাত 1.5 হাত জল দূরতর। আছাড়িয়া করে সদা হস্ত আস্ফালন, জলস্তম্ভ মত ঊর্ধ্বে ধূম্র উদ্গীরণ। হেন কালে মূর্তিমন্ত হইয়া গোসাই, গোলক পাগল এসে দাঁড়ালো সেঠাই। বলে বাপ ছাড়ো তাপ আমি যাই নাই, জ্যোতি হয়ে তোর দেহে নিয়াছি রে ঠাই। এই আমি তোর দেহে করিনু প্রবেশ, তুই রাজা হরিচাঁদ ভক্ত রাজ্য দে। চিরদিন তরে মম এই মনসাদ, কুটিনাটি কাটি দেশ করিবি আবার। পাগল নির্বাপিত হলো, পুনরায় নারিকেল বাড়ি চলে গেল। ভ্রমিত পাগল চাঁদ যেই যেই বাড়ি, মহানন্দ ভ্রমে তথা লাহিড়ি লাহিড়ি। শালনগরের মধ্যে পালপাড়া গ্রাম, তথায় বসতি তারা চাঁদ পাল নাম। ওরা কাদি মত সম্প্রদায় যত ছিল, সবাকার নিমন্ত্রণ তথায় হইল। তারা চাঁদ ছোট পাগলের কাছে গিয়ে, দিন ধার্য করে এলো আনন্দিত হয়ে। শুক্লপক্ষ ত্রয়োদশী বৈশাখ মাসেতে, দিন নির্ধারিত হলো সাধু ভোজনেতে। মতুয়ার ভিড় হলো পাগল সঙ্গেতে, 300 মতুয়া মিশিল একসাথে। সবে হরি হরি বলি বাহির হইল, তারাইলে বাজারে সকলে উপজিল। 5 বার খেয়া পার মতুয়া সকল, নদী মধ্যে এপার ও পার হরি বল। সেদিন বাজার পরে মেলা মিলেছিল, গান সাঙ্গ হয়ে মেলা ভাঙিয়া চলিল। একে তো মেলার মাঠে ছিল গন্ডগোল, তার সঙ্গে মিশে গেল সুধা হরি বল। দোকানে পশারি যত দোকানে দোকানে, সবে বলে হরি হরি ওই নাম শুনে। বাজারে বসতি বড় বড় মহাজন, ঘরে ঘরে সবে করে নাম সংকীর্তন। মেলায় এসেছে লোক ফিরে বাড়ি যায়, ঘাটে পথে তারা সব হরি নাম লয়। পার হয় যত মত খেয়া ঘাটের ওই, অন্য নাম নাহি মুখে হরি নাম বই। মেলার অধ্যক্ষ যত তারা বলে কি, ভেঙেছিল মেলা কি পুনর্চ হলো নাকি। কেহ কেহ ঘুরিতেছে নাগর দোলায়, ঘূর্ণমান হয়ে ভব নদীর গোলায়। আহারা চাহিয়া দেখে ঘাটের দিকেতে, মতুয়ারা হরি বলে প্রেমানন্দ চিতে। তারা সবে হরি বলে নাগর দোলায়, অধে হরি ঊর্ধ্বে হরি তরঙ্গ গোলায়। ঝাঁকিলে দোলা আলা লোক সব নামাইল পরে, ভূমিতে নামিয়া লোক হাতে দিয়া তালি। নদীর কিনারে যায় হরি হরি বলি। বেশ্যারা ছিলেন জলে স্নান করিবারে, কেহ বা বাজারে কেহ কিনারে বা ঘরে। ওপারে এপারে হরির ধ্বনি করে সব, খেয়া নাই নদী মধ্যে উঠিয়াছে রব। তাহা শুনি বেশ্যাগণ বলে ধন্য ধন্য, হরি হরি বলে তারা
হয়ে জ্ঞান শূন্য। অশ্রুপূর্ণ শিবনেত্র হরিনাম লয়, মধ্যে উলুধ্বনি করে জয়ে জয় জয়ে। এই মতে পার হলো মতুয়ার গাছিয়া গাইয়া সবে করিল গমন। মেলার বাজারে হলো কি মাশ্চর্য লীলা, রচিল তারক চন্দ্র পাগলের খেলা। Presenting by Jago Matua. শাহবাজপুর রাখাল সঙ্গে পাগলের খেলা। শাহবাজপুর গ্রামে হলো নিমন্ত্রণ, দল বল সহ করে পাগল গমন। তপস্বী পালের বাড়ি হবে মহৎ সব, পুলকে চলিল মতুয়ার গণ সব। মধ্যাহ্ন সময় যাত্রা করিল সকলে, হরি হরি বলি সবে প্রেমানন্দে চলে। 7 ভাগ হয়ে চলে মতুয়ারা সব, জটকের বিল মধ্যে ওঠে কলরব। বিলের কিনারা দিয়া মতুয়ারা যায়, ডাঙায় নৌকায়। যেখানে যে লোক সব হরি গুণ গায়, কেহ বলে বাবা হরি চাঁদ জয় জয়, কেহ বলে জয় জয় গরু চাঁদ জয়, কেহ বলে গোলক চাঁদের জয় জয়, কেহ বলে জয় জয় মহানন্দ জয়, কেহ বলে ওরা কান্দির ভক্তগণ জয়। কেহ কেহ বলে জয় জয় হরিপাল, কেহ বলে জয় জয় পালের ময়াল। কেহ বলে পাল ধন্য করল হরিপাল, কেশবপুরে নিবাসী শ্রী গোলক পাল। তার জ্যেষ্ঠ পুত্র নাম হরিশ্চন্দ্র পাল, কেহ বলে হরিপাল পালের ভূপাল। মধ্যম দুর্গা চরণ অপরে প্রহ্লাদ, কনিষ্ঠ শ্রী গৌরপাল নামেতে উন্মাদ। 4 পুত্র সহ মা তোয়ারা হরি বোলা, কেহ কেহ হরিপাল বলে হরি বোলা। হরি বোলা হয়ে হরি মাতা ইলোপাল, সবে বলে হরিপাল পালের ভূপাল। এইভাবে সবাই দিতেছে হরিধ্বনি, জটকের বিলে তার হলো প্রতিধ্বনি। হরিধ্বনি শোনা যায় গগন মণ্ডলে, জ্ঞান হয় দেবগণে হরি হরি বলে। সকলে থামিল শুনি হরি হরিধ্বনি, তবু শূন্যে শোনা যায় হরি হরি ধ্বনি। মতুয়া সকলে লম্ফ দিয়ে যেতে চায় দেবতার দলে। অক্ষয় ঠাকুর আর হরিশ্চন্দ্র পাল, পূর্ণচন্দ্র অধিকারী মতুয়া মিশাল। গুরুগিরি করিতেন শিষ্য ছিল তার, শিষ্য সহ মাতিলেন আনন্দ অপার। রসনা তারক সঙ্গে এই 4 জন, কতক মতুয়া আছে সঙ্গেতে মিলন। এক এক দলে লোক অন্য 50, সবে মিলে হরি বলে মনেতে উল্লাস। জটকের বিল মধ্যে গরু পালে পাল, 10-20 গরু রাখে এক একে রাখাল। কেহ কেহ বিলকুলেরা খেলা করিতেছে,
হরি বল শুনে তারায় আনন্দ হৃদয়, কেহ কেহ হরি বলে দৌড়াইয়া যায়। দৌড়াইয়া দৌড়াইয়া মাঝে মাঝে মারে লম্ফ, আনন্দে বসুধা নাচে যেন ভূমিকম্প। তার মধ্যে তারক রসনা বলে বল, এই ঠাই দাঁড়া দেখি মতুয়া সকল। আর 6 দল রহিয়াছে 6 ঠাই, এক দল মাঝখানে দাঁড়ায় সবাই। তারক কহিছে তোরা ছিলি বৃন্দাবনে, গোচারণ করিতি সে গোপালের সনে। অন্য অন্য ঠাই যদি যেত ধেনু সব, এক ঠাই হতো শুনি শ্যাম বংশীরব। কানু গিয়া গোচারণে বাজেত ধেনু সব, এক ঠাই হতো শুনি শ্যাম বংশীরব। কানু গিয়া গোচারণে বাজাইত বেনু, তোরা দ্বিতীয় বাঁধনি নাচিত সে ধেনু। সেই কানু যশোদানন্দন দয়াময়, এখনো হইল যশোমন্তের তনয়। সেই যশোমন্ত সুত প্রভু হরিচাঁদ, তোদের হৃদয়ে আছে তারে ধরা ফাঁদ। তোরা সেই চাঁদ সঙ্গে অনুসঙ্গী ছিলি, প্রভু আগমনে তোরা সঙ্গে সঙ্গে এলি। একবার ব্রজ ভাবে দে রে আবাধনি, ব্রজ বুলি বল সেই রাখালিয়া বাণী। গণ তাহা দেখি ব্রজ ভাবে দ্রবীভূত মন। এই সেই বৃন্দাবন সেই গোবর্ধন, খেলা করে এই সেই রাখালের গান। উন্মত্ত রাখাল দিকে বলেছে তারক, তোরা তো ব্রজেতে ছিলি ব্রজের বালক। ব্রজ ভাবে একবার বল হারে রে রে, অদ্য তোরা সবে মিলে নাচ একত্তরে। তাহা শুনি রাখালেরা হলো একত্তর, রাখালেরা নৃত্য করে মতুয়া ভিতর। চৌদিকে মতুয়া গণ গোলাকার হয়ে, নাচে গায়ে লম্ফ দেয় হরিধ্বনি দিয়ে। রাখালেরা প্রেমে মেতে বলে হরি বল, জলে হরি স্থলে হরি, শূন্যে হরি বল। মত্ত হয়ে প্রেমাবেশে কীর্তন ভিতরে, তারক টানিয়া নিল অক্ষয়ে ঠাকুরে। পূর্ণচন্দ্র হরিপাল ধরাধরি করে, বাঁকা হয়ে দাঁড়াইল আবাধনি করে। শুনে আবাধনি করে যতেক রাখাল, তাহা শুনি নাচে সব গোধনের পাল। এ পালের গরু যায় ও পাল ভিতরে, নাচিতে লাগিল বাধা গরু দড়ি ছিড়ে। উচ্ছ পুচ্ছ নাচে গরু, গলা করে লম্বা, ঊর্ধ্ব কর্ণ মুন্ডু নেত্র করে হাম্বা হাম্বা। কত দূরে দৌড়ে গিয়া দাঁড়াইয়া কম্প, তার মধ্যে কোনটা দৌড়িয়া মারে লম্ফ। তাহা দেখি সবে মিলে কাঁদিয়া কাঁদিয়া কাঁদিয়া, নাচিছে মানুষ গরু একত্র হইয়া। পিছে পিছে মহানন্দ পাগলের দল, দ্রুত বেগে উতরিল বলি হরি বল। নাচিছে মানুষ গরু তার মধ্যে দিয়া, হাতে হাতে ধরা ধরি চলেছে ধাইয়া। চলেছে দক্ষিণ দিকে জ্ঞান নাহিয়ার, লম্ফ দিয়া জটকের খাল হলো পার। তাহা দেখি লম্ফ দিয়া পড়ে লোক সব, রাখালেরা লম্ফ দিল মনেতে উৎসব। জলে পড়ি কেহ কেহ ঝাপাঝাপি করে, সাঁতারিয়া সাঁতারিয়া কেহ যায় পারে। অনুমান দুই রশি আড়ে গেল পার,
জলেতে নাবিয়া সবে হরি বল দিয়ে, ঝাপাইয়া সাঁতারিয়া গেল পার হয়ে। গভীর খালের মধ্যে চারি হাত বাড়ি, হরি বলে লম্ফে ঝম্পে সবে দিল পাড়ি। গোচরের যতেক গরু খাল কিনারায়, দৌড়িয়া আসিয়া খাল পার হতে চায়। পাগল পার হতে কহেছে ডাকিয়া, তোরা প্রেমানন্দ কর ও পার থাকিয়া। থাক থাক বলে ঘুরে ঘুরাইল জ্যৈষ্ঠী, থামিল গরুর পাল তাহা করি দৃষ্টি। ও পারে নাচিছে গরু এ পারে মানুষ, পশু কি মানব সব হারিয়াছে হু। পশু কি মানব সব হারিয়াছে হু। কোলা কোলি ঢলা ঢলি কাঁদা কাঁদি করি, মতুয়ারা মাতুয়ারা বলি হরি হরি। চারি পাঁচ জনে ধরে বাহু পসারিয়া, তদ্রুব রাখাল গণে ধরিয়া ধরিয়া। রাখাল গণের সব দিলেন বিদায়, উত্তর পারেতে গেল গোপাল যথায়। গোপাল শান্তায়ে নিল যতেক গোপাল, গোপাল বাছিয়া নিল যার যে গোপাল। এদিকে মতুয়াহাগণ হরিধ্বনি দিয়া, শাহবাজপুরে সবে উতরিল গিয়া। কত কাংশ জয়পুর কত কুন্দসী, হরি নাম করে সবে প্রেম নীরে ভাসি। শাহবাজপুর মহানন্দ রহে আর অক্ষয় ঠাকুর, পূর্ণচন্দ্র অধিকারী হরিশ্চন্দ্র পাল। তপস্বী পালের বাড়ি কীর্তন রসাল। অর্ধনিশি পর্যন্ত হইল সংকীর্তন, ঘাটে পথে মাতিল পুরুষ নারীগণ। রামাগণে যায় সবে আনিবারে জল, উলুধ্বনি দেয় আর বলে হরি বল। স্ত্রী পুরুষ যেই জনে যেই কার্যে যায়, চক্ষে জল ঝরে আর হরি নাম লয়। কীর্তন হইল সাঙ্গ বিশ্রামে সবাই, দুই তিন পালেঙ্গায় কেহ বা পীড়ায়। প্রাঙ্গণে তপস্বী পাল আর হরিপাল, জয় হরি নাম করিতে করিতে দুইজন করেন নৃত্য প্রাঙ্গণ মাঝেতে। হরিপাল ধরি তার বাগ নামাইল, মতুয়ারা সবে মিলি ভোজন করিল। নাম গানে মত্ত হয়ে নিশি পোহাইল, প্রাতে সব জয়পুর গমন করিল। জয়পুর উত্তরিল সাধনার বাড়ি, প্রেমে মত্ত সকলে করিছে দৌড়া দৌড়ি। কুন্দসী নিবাসী নাম দীননাথ পাল, হরি নামে মত্ত হয়ে হয়েছে বেহাল। তার ছিল মহাবেধি নাসিকাগ্র ফোলা, নাকের নিচায়ে ফুলে বর্ণ হলো ধলা। মুখে চাকা চাকা দাগ রসপিত্ত দোষ, ব্যাধিযুক্ত তার মনে সদায় অসন্তোষ। রসপিত্ত দোষ ব্যাধিযুক্ত তার মনে সদায় অসন্তোষ। তার নারী স্বপ্নে দেখে বেদি হবে মাপ, জয়পুরে তারকে ডাকিলে ধর্ম বাপ। তারকে ডাকিল বাপ, ব্যাধি সেরে গেল, সেই হতে দীনপাল বড় মত হলো। মানসিক ছিল অলগ্নিকৃত বাসে পাগলের কয়, মহৎ সব দিতে হবে কুন্দশিয়ালয়। একখানি বাড়ি করিয়াছেন তারক, দিনে পাল আসে সেই বাড়ির রক্ষক। তারকের দাস আমি থাকি সেই ঠাই, দয়া করে সেই বাড়ি চলুন গোসাই। তাহা শুনি পাগল চলিল সেই বাড়ি, মতুয়ারা সবে যায় করি দৌড়া দৌড়ি।
মতুয়া একত্র দীননাথের বাটিতে কীর্তন করিছে সবে আনন্দেতে মেতে। অক্ষয় ঠাকুর নাচে নাচে মহানন্দ, মদন গোপাল হরি সবে মহানন্দ। তাহাদের পিছে পিছে নেচেছে তার ওই সে অদ্বৈত নাচে অন্তরে পুলক। নাচিতে নাচিতে মত্ত হলো দীনপাল, ডেকে বলে পাগলের মুখ কেন লাল। হরি বলে হস্ত তুলে মুখ বিস্তারিল, অমনি মুখেতে রক্ত উদ্গম হইল। তাহা দেখি সবে মিলে পাগলে ধরিল, পাগলে মস্তকে করি নাচিতে লাগিল। মস্তকে থাকিয়া ক্ষণে ক্ষণে অঙ্গ ঝাঁকে, ঝাঁকিতে হইয়া শূন্য চাঁদ আয় ঠেকে। শূন্য হতে পড়ে পুনঃ মাথার উপার, এইভাবে ছাটা ছাটি করে বারবার। হরিপাল গিয়া শীঘ্র পাগলে ধরিল, হরিপালের মস্তকে পাগল বসিল। লম্ফ দিয়া পাগল পড়িল ধরাতলে, প্রেমাবেশে তথা হতে দৌড়াইয়া চলে। পিছে পিছে ধাইলেন অক্ষয় ঠাকুর, হরিপাল কহে তবে যাও জয়পুর। তাহা শুনি দৌড়াইয়া চলিল তারক, সঙ্গে সঙ্গে দৌড়াইয়া যায় কত লোক। যতেকে মতুয়াগণ চলিল ধাইয়া, নামে গানে প্রেমে মত্ত নাচিয়া নাচিয়া। দৌড়িয়া দৌড়িয়া কারু হলো ঘনশ্বাস, মাধাই আবেশ হলো মদন বিশ্বাস। এক গোটা বাস করি দক্ষিণী করেতে, ভাঙা এক হাড়ি ধরিলেন বাম হাতে। বলে হারে বেটা কোথা চলিলি ধাইয়া, মাধারে ভাড়ারে কই কই তোর নিতা। কাঁধায় আঘাতে তার ভেঙে দিব মাথা। তাহা শুনি হরিপাল আগুয়ে দাঁড়ায়, ওই নিতা যায় বলি পাগলে দেখায়। তার সঙ্গে দেখাইল অক্ষয় ঠাকুরে, ওই সেই গোরা যায় কে ঠেকাবে ওরে। খাটিবে না জোর তোর নিতাইয়ের ঠাই, এসেছি আমরা তোর ভাঙিব বড়াই। কামের কামনা মোরা করিয়াছি চূর্ণ, পাপেরে তাড়িয়া দিনু না রাখিনু পুণ্য। আর কি রে মাধা তোর দোষুত্ব রাখিব, এই হরি নাময় অস্ত্রে পাষণ্ড দলিব। জগত মাতাব বলি প্রতিজ্ঞায়া ছয়, হইয়া জগত সারা পালাবি কোথায়। এত যদি দর্প তবে দাঁড়া কাছে এসে, দৌড়িলে দণ্ডিব তোরে দেখ দণ্ড হাতে। ভণ্ডের জীবন দণ্ড মাধার দণ্ডেতে। তাহা দেখি হরিপাল কহে পাগলে রে, ওই এলো মদনা বেটা মাধার রূপ ধরে। তাহা শুনি মহানন্দ পিড়িয়া দাঁড়ায়, বলে মাধা হরি বল ধরি তোর পাই। মাধা বেশে মদনের অধরষ্ট কম্প, পাগলের সম্মুখে পড়িল দিয়া লম্ফ। দণ্ড ধরি একবাড়ি পাগলকে হাঁকে, হাড়ি ফেলাইয়া মারে পাগল মস্তকে। দণ্ড বাড়ি লাগিল না পাগলের গায়, হাড়ির আঘাতকে। দণ্ড বাড়ি লাগিল না পাগলের গায়, হাড়ির আঘাত লেগে হাড়ি ভেঙে যায়। অক্ষয় ঠাকুর ধরে ভাঙা হাড়ি কাঁধা, লম্ফ দিয়া বলে তোর বাঁচা নাই মাধা। নিতাইয়ের অঙ্গে দণ্ড আহারে পাষণ্ড, ছিন্ডিব চক্রেতে তোর দু ভাইয়ের মুন্ড। পাষণ্ড দলিব তাই সঙ্গ পাঙ্গ দণ্ড,
চক্রাঘাতে আজ তোর ছিন্ডি দিব মুন্ড। নিত্যানন্দ ভাবাবেশে কহি মহানন্দ, চক্র ছাড়ি দে রে ওরে অক্ষয় প্রেমানন্দ। কোথা লাগে দণ্ড তোর হরিদণ্ডধারী, ঘরে ঘরে মেঘে খাবি প্রেমের ভিখারি। প্রেমাবেশে পিপাসে ধরিলি আশা দণ্ড, করিব আমি খণ্ড। তোর কি দণ্ডিতে হয় যেই তোরে দণ্ডে, নাম রস পশাও ইউহার মেরুদণ্ডে। সুধা খণ্ড দয়ার বিকর প্রকাশিত, জ্ঞানান্যের হৃদয়াম্বুজে সিঞ্চ প্রেমামৃত। দাঁড়ালো মদন মাধা জ্যৈষ্ঠী দণ্ডবৎ, নিম্নেতে দক্ষিণ হাত ঊর্ধ্বে বাম হাত। হস্তপদ টান লোম কেশ ঊর্ধ্ব টান, সেদ কম্পয় অশ্রু হর্ষয় উত্তর নয়ন। তারকের হলো তথা জগাইয়া বেশ, দন্তে ধরে এক গোছা তৃণয়ার কেশ। লোটাইয়া পল গিয়া পাগলের পায়, পাগল সে তৃণগা পাগল ধরে তারকের গলে। তারক পড়িল মহানন্দ পদতলে, লোহা গড়া বাজার দক্ষিণে এহিলিলে। বন্দরের লোকে দেখে হরি হরি বলে, কলরব হরিরব বাজার ভিতরে, দোকানে বাজারে বন্দরের ঘরে ঘরে। তথা হতে চলিলেন তারকের ঘাটে, তারকের নারী এলো নব গঙ্গা তটে। তারকের ছিল যে পিস্তাত ভাতৃবধূ, দেখে শুনে পান করে লীলা চক্র মধু। পাগল আসিয়া দুই বধূকে ধরিল, পাগলের দুই পার্শ্বে দুজন রহিল। দুইজনে পাগলে ধরিল সাপটিয়া, পাগল দোহার স্কন্ধে দুই বাহু দিয়া। পুত দোহার স্কন্ধে দুই বাহু দিয়া। উতরিল তিনজনে তারকের বাড়ি, তিনজনে একত্রে প্রাঙ্গণে রহে পড়ি। তাহা দেখি কীর্তনে লোক যত ছিল, তারকের বাড়ি গিয়া কীর্তনে মাতিল। তিনজনে মধ্যে রাখি চৌদিকে ঘেরিয়া, সংকীর্তন করে সবে ফিরিয়া ঘুরিয়া। ক্ষণে ক্ষণে ঘুরে যেন কুম্ভকার চাক, উৎকলের কীর্তন যেমন বেড়া পাক। মধ্যেতে পাগল চাঁদ পড়িল ঢলিয়া, দুই নারী পাগলের চরণে ধরিয়া। মাথায় নাহিক বাস প্রেম উপলক্ষে, ঘন ঘন কম্পে গাত্র বাড়ি ধারা চকায়মনি। কেহ হরিধ্বনি কেহ দেয় হলুধ্বনি। কোন কোন নাগরী কীর্তন শুনে কাঁদে, কোন নারী জল ঢালে সংকীর্তন মধ্যে। সেই জল কীর্তন মাঝারে হয় কাঁদা, যেন সুরধ্বনি ধারা প্রবাহিতা সদা। ক্রমে জল শুকাইয়া হয় গুড়া গোলা, পুন পুন গগন মণ্ডলে উড়ে ধুলা। এই রূপ কীর্তন হইল বহুক্ষণ, তারক ধরিল দুই বধূর চরণ। কাদিয়া কহেন মোর সার্থক জীবন, আমি ধন্য হইলাম তোদের কারণ। প্রভু মহানন্দে লয়ে আনন্দ করিলি, হরি ওই ঠাই বসে শান্ত হইল সকল। তথা বসি খাইল চাউলার জল। গলে বস্ত্র কর জোড়ে পাগলের কয়, কুন্দশির মহৎ সব নিরুত সবময়। তোমা বিনে নাহি হয় কোনো মহৎ সব, তব সঙ্গে এখানে আছেন মহৎ সব।
শুনিয়া পাগল শীঘ্র শীঘ্র যাত্রা কইল, পূর্ব ঘাটে এসে সবে জলেতে নামিল। কেহ কেহ ভেসে যায় কুন্দ শিরে ঘাটে, দীননাথ পালের বাটিতে গিয়ায় ওঠে। কেহ কেহ ওঠে লোহা গড়ার ঘাটেতে, সিক্ত বস্ত্রে যায় দীন পালের বাটিতে। দীননাথ বাটি হলো সাধু সেবা সাটিতে, দীননাথ বাটি হলো সাধু সেবা সব, এই রূপে মহানন্দে আনন্দ উৎসব। শ্রী শ্রী হরি লীলামৃত সুধাধিক সুধা, তারক যাচিছে হেতু রসনার ক্ষুধা।